আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা দেখব বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2023। আপনারা কীভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন এবং কবে থেকে আবেদন শুরু এবং কোন পদের জন্য কী যোগ্যতা এবং কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। প্রথমত আমরা দেখব নাম্বার 1, গেট কিপার ও গেটম্যান। গেট 20, 8,250 থেকে 20,010 টাকা। এই পদের পদ সংখ্যা 1505। এটি যে কোনো শিক্ষিত বোর্ড হইতে এসএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই পদের জন্য সকল জেলার প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে চাকরির প্রবেশের সময়সীমা সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে। এই নিয়োগটি আবেদন করার জন্য আপনার আবেদন ফর্ম বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট www.railway.gov.bd থেকে আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। সেখান থেকে তারপর আপনার পোস্ট সংক্রান্ত আবেদন ফর্ম বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট www.railway.gov.bd থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনের সাথে পরীক্ষা ফি বাবদ 100 টাকা মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ের অনুকূলে এই চালান পদ্ধতিতে এই নম্বরে আপনাদের তফসিলভুক্ত ব্যাংকের মাধ্যমে যে কোনো শাখায় জমা প্রদান করা যাবে। এখন আমরা দেখব কবে আপনি আবেদন শুরু করতে পারবেন এবং আবেদন শেষ কবে। আবেদনপত্রটি আগামী 14/5/2023 তারিখ হইতে 31/5/2023 তারিখের মধ্যে আপনি রেজিস্ট্রি ডাক যোগাযোগে অথবা সহজে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং এখন আমরা দেখব চাকরি আবেদন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন। প্রথমে 5:5 সেন্টিমিটার 3টি সদ্যতলার ছবি লাগাতে হবে। তারপরে পদের নাম, বিজ্ঞপ্তি নম্বর। উপরের নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি বিজ্ঞপ্তি নম্বর রয়েছে এবং তারিখ লিখে দেবেন। প্রার্থীর নাম বাংলা এবং ইংরেজিতে অবশ্যই বড় হাতের। জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্ম নিবন্ধন নম্বর। তারপর জন্ম তারিখ, দিন, মাস ও বৎসর, জন্মস্থান, জেলা। বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স। নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি নির্দিষ্ট তারিখ রয়েছে, সেই তারিখ অনুযায়ী দিন, মাস এবং বছর উল্লেখ করে দিতে হবে। মাতার নাম, পিতার নাম, ঠিকানা, বর্তমান ও স্থায়ী, বাসা ও সড়ক, গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড, ডাকঘর, পোস্টকোড নম্বর, উপজেলা, জেলা। এরপরে রয়েছে যোগাযোগ, মোবাইল নম্বর, ইমেল যদি থাকে, জাতীয়তা, লিঙ্গ, ধর্ম ও পেশা। এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। যেহেতু এটি একটি মাধ্যমিক পাশে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। পরীক্ষার নাম, এসএসসি দিবেন। বিষয়, আপনার যে বিষয়ে পড়াশোনা করেছেন, সায়েন্স বা আর্টস, যে কোনো একটি বসিয়ে দিবেন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পাশের সন, বোর্ড, গেট ও শ্রেণী এখানে বসিয়ে দিবেন। অতিরিক্ত যোগ্যতা যদি থাকে আপনার এখানে লিখে দিবেন। চালান নম্বর ও তারিখ। নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি চালান নম্বর রয়েছে, সেই চালান নম্বর এবং তারিখটি এখানে বসিয়ে দিবেন এবং ব্যাংক ও শাখা, আপনার যে ব্যাংকের মাধ্যমে চালান ফর্মটি জমা দিবেন সে ব্যাংকের নাম এবং শাখার নাম উল্লেখ করে দিবেন। এখানে যদি কোনো কোটা থাকে আপনারা অবশ্যই কোটাতে টিক দিয়ে দিবেন। যদি কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের একটি পোষ্য সনদপত্র রয়েছে, সেখানে এই মর্মে অঙ্গীকার প্রদান করা যাইতেছে যে আপনার নাম এবং স্থায়ী ঠিকানা উল্লেখ করে দিবেন। তারপর পিতা, মাতা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, জাতীয় পরিচয়পত্র আপনারা ফিল আপ করে দিবেন। এখন আমরা দেখব এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিছু শর্ত সাপেক্ষে প্রকাশ করা হয়েছে। অবশ্যই আপনারা এটা জেনে একটু হতাশ হবেন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবে, কিন্তু সকলে আবেদন করতে পারবে কি না এই বিষয়টি একটু শর্ত সাপেক্ষে উল্লেখ করা হয়েছে। আপনারা একটু উপরের দিকে আসলেই বুঝতে পারবেন। যেমন এছাড়াও আমার ডিসক্রিপশন লিঙ্কে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে এবং ফার্স্ট কমেন্টে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আপনারা ভালোভাবে শর্ত সাপেক্ষগুলো দেখে নেবেন। দেখেন এখানে আবেদনকারীদের নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পালন ও অনুসরণ করতে হবে। যেমন দেখেন, আবেদনকারীদের আবশ্যিকভাবে কমপক্ষে 2 বছর বাংলাদেশ রেলওয়ে প্রকল্প গেট কিপার ও গেটম্যান হিসেবে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। এটি শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে যারা বাংলাদেশ রেলওয়ে প্রকল্পে গেট কিপার গেটম্যান হিসেবে চাকরি অভিজ্ঞতা আছে এবং বর্তমানে চাকরিরত আছে। শুধুমাত্র তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।